আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছেন। এবার আমি মেহেরপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ভ্রমণ করব। তো এবার ট্যুরমেট হিসেবে আমি রয়্যাল এক্সপ্রেসের স্ক্যানিয়া লাক্সানা হাইডেককে বেছে নিয়েছি। এখানে একটি জিনিস বলে রাখা ভালো যে এটিই ছিল আমার হাইডেকে ওঠার প্রথম এক্সপিরিয়েন্স। এর আগে আমার কোনো হাইডেকে ওঠার অভিজ্ঞতা ছিল না। যেদিন আমি এই ট্রাভেল করতেছি সেদিন ঈদ ঈদের সিজন উপলক্ষে যাত্রীর বেশ ভালোই চাপ ছিল, তাই আমি সিট একেবারে পিছনের দিকে পেয়েছি। কিন্তু তারপর আমি হাইডেকে উঠেছি, যেহেতু এটা আমার হাইডেকে ফার্স্ট এক্সপিরিয়েন্স তাই নিজের ভিতরে বেশ একটি উত্তেজনা কাজ করতেছিল। এই ভিডিওতে আমি মূলত বাসের সার্ভিস, কন্ডিশন, চালকের দক্ষতা এবং বাসের স্পিড এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। এখন তাহলে ভিডিওর মূল অংশে আসা যাক। এটি হলো রয়্যাল এক্সপ্রেসের মেহেরপুর কাউন্টারটি বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে ওয়াশরুমেরও সুব্যবস্থা রয়েছে। আমার সবথেকে বেশি ভালো লাগছে এই ওয়াশরুমটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এখানে যিনি কাউন্টারের দায়িত্বে রয়েছেন তিনি বেশ আন্তরিক। এখন আমি বাসে উঠে পড়তেছি। ড্রাইভিং সিটে যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি হলো চালকের সহকারী। এটি বাসের ইন্টেরিয়র। এখানে মোট 28টির মতো সিট অ্যাপ্লাই করা হয়েছে। সিটগুলো দেখতে অনেক সুন্দর হইলেও কমফোর্টের দিক দিয়ে আমার কাছে কিছুটা কম মনে হয়েছে। তবে এর থেকে হানিফ বলবো কিংবা গ্রিনারের ডাবল ডেকারের সিট অনেক আরামদায়ক। এই সিট যে খারাপ তা বলবো না, তো ওগুলো থেকে তুলনামূলক একটু কম কমফোর্ট। তবে এই বাসের ইন্টেরিয়রের আলোকসজ্জা অনেক সুন্দর। অবশেষে রাত ঠিক 10টা নাগাদ আমার বাসটি মেহেরপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। আর সেদিন যাত্রী চাপ বেশি থাকায় আমার একেবারে ঠিক পিছনের সিটে বসা লেগেছে। আমাদের সামনে রয়েছে প্যাকেট গোল্ডেন লাইন। এটি সেদিন বেশ ভালো খেলাধুলা করেছিল, কিন্তু একটা পর্যায়ে সে স্ক্যানিয়ার কাছে হার মানতে বাধ্য হয়। এছাড়াও ঝিনেদা থেকে ফরিদপুর পর্যন্ত জিআরের নন এসি বাস আমাদের সামনে ছিল, যদিও সেই ভিডিওটি করা হয়নি। তো সেই বাসটিও আমাদের সঙ্গে বেশ দীর্ঘ একটা সময় ধরে খেলাধুলা করলেও একটা পর্যায়ে সেও হার মানতে বাধ্য হয়। মূলত সিঙ্গেল রোডে এই স্ক্যানিয়া বেশ দাপটের সঙ্গে আগাতে ছিল। এখন আমি একেবারে বাসের পিছনের সিটে রয়েছি। এখান থেকে বাসের ইঞ্জিন সাউন্ড শোনা যায়। যদি আপনারা কেউ স্ক্যানিয়ার ইঞ্জিন সাউন্ড শুনতে চান তাহলে শুনতে পারেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে সামনে এগিয়ে যেতে পারেন। এটি স্ক্যানিয়ার ড্যাশবোর্ড, আর এখানে অফিসিয়ালিভাবে বাসটি 125 কিলোমিটার পার আওয়ারে গতি তুলতে সক্ষম, যদিও এই বাসটি 100-তে লক করা ছিল। এখন আমি চুয়াডাঙ্গার বড় বাজার বাস কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি। এখান থেকে চুয়াডাঙ্গা যাত্রীরা বাসে উঠতেছে।
ভিউয়ার্স, এখন আমরা ঝিনেদা কেন্দ্রীয় বাস টার্মিনালে আছি। এখানে বাসটি 10 মিনিটের জন্য ব্রেক দিয়েছে। এরপরে আর কোথাও বাসটি ব্রেক দিবে না, একটানা ঢাকায় গিয়ে থামবে। এটি আমার ট্যুরমেট। এটির ইঞ্জিন ও চেসিস সুইডেনের বিখ্যাত স্ক্যানিয়া অটোমোবাইলস তৈরি করেছে এবং বডি ওয়ার্ক ইন্দোনেশিয়ার লাকসানা তৈরি করেছে। আমাদের পিছনে রয়েছে দর্শনার রুটের রয়্যালের নন এসি কোচ। ঝিনেদা ক্রস করার পর হাতে পানির বোতল পাই। এখন গাইড সাহেব বাসে ব্রিফিং দিবে। যদি শুনতে না চান সামনে এগিয়ে স্কিপ করে যেতে পারেন। ফরিদপুরের ভাঙ্গা এক্সপ্রেসওয়ে রাত দিয়ে সামনে মোটামুটি বড় একটা জ্যাম পাই, যে জ্যামে প্রায় আধা ঘন্টার মতো বসে থাকা লেগেছিল। Help me find the right words to say to get us back on our way. Can we try to fight against the grain of throwing out what we made? The future's far away, but I will stay because I feel again, I feel again. Oh, now I feel again. We're bringing this back to life. We're picking up where we left off and on again. We never quite could forget, 'cause what we got so intense. Close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go.
এখন ভোর 4:45 বাজে। আমি আছি গাবতলীর মাজার রোডের এসএস ফিলিং স্টেশনে। যদিও এই বাসটি গাবতলী আসে 3:30 নাগাদ, তবে যাত্রীদের নিরাপত্তার বিবেচনার কারণে এই বাসটিতে প্রায় 1 ঘন্টার উপরে অবস্থান করা সম্ভব হয়েছিল। এই বিষয়টি দেখে আমার ভালো লেগেছিল। এখন যদি সার্ভিসের কথায় আসি, এক কথায় প্রিমিয়াম সার্ভিস পেয়েছি। তাদের গাড়ির কন্ডিশন, স্টাফদের আচরণ, ওভারঅল সব কিছুই ভালো ছিল। আর ড্রাইভারের ড্রাইভিং স্কিল এক কথা অসাধারণ ছিল। তিনি যেখানে যেমন গতি তোলার প্রয়োজন সেখানে তেমন তুলেছেন। কোনো প্রকার পারাপারি, রিস্ক ওভারটেক এগুলা আমি লক্ষ্য করিনি। তো রেটিংয়ে যদি আসি, আমি ড্রাইভিংয়ে 10-এর ভিতর 9 দিব এবং সার্ভিসে 10-এ 10 দিব। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।